আমরা ঢুকতে চলেছি অ্যামাজনের গভীর জঙ্গলে। এখানে ঢোকার জন্য প্রস্তুতি একদম কঠোর হওয়া প্রয়োজন। আজ আমরা খুঁজে বার করবো এই বিশাল জঙ্গলের মধ্যে লুকিয়ে থাকা গভীর নদীকে, এবং দেখবো তার মধ্যে কোনো অ্যানাকোন্ডা লুকিয়ে আছে কিনা। দেখতে থাকুন ম্যান ভার্সেস ওয়াইল্ড, সাথে তোমার বল আমার ব্যাট, মানে অ্যালবার্ট ও বল ব্যাট। চেপে ধর ভালো করে ধর। তোকে বলেছিলুম যে ভালো দড়ি দিয়ে প্যারাশুট বানা, তুই বানালি পচা সুদলি দিয়ে। এরপর ছিঁড়ে গেলে কি করবি? ভালো করে চেপে ধর। গায়ে কি গ্যাস আছে? একদিন সাউন্ড মেখে চান করেননি? তোকে আমি তোকে বারবার বলেছিলুম যে তুই আজকে তেল মাখিনি সাবান মাখবি, ওই জন্য তোর হাতগুলো স্লিপ মারছে। ভালো করে ধর। ছিঁড়ে গেল। ভালো করে ধর। পাটা ভালো করে বাড়ান, ভালো করে জড়ো করুন। আর টুপিটা ঠিক করুন, মারা টুপিটাও আমি ফেলে দিলে চুরি করে নিয়েছিল টুপিটা। আমি বারবার বলেছিল যে প্যারাশুটটা ভালো করে বাবরে এই ঝোপের মধ্যে পড়ে গেল। ও বাবরে, বাবরে কোনটা হয়ে গেল। ও বাবরে, এই জঙ্গলটাকে বলে বল। এই জঙ্গলটাকে বলে গুয়েমাজনের জঙ্গল। স্যার ওটা গুয়েমাজন নয়, অ্যামাজন। আমার থেকে বেশি জানিস? ওই জন্য আসতে মনে জানে আমার সাথে। এসছিস ভালো করেছিস, জিনিসটা শুধু দেখ। চল আয়। ওটা হাত দিবি না। কেন? ওটা মানুষ খেকো গাছ। আপনি কি করে জানলেন? আবার সবসময় আপনি কি করে জানলেন? সবাই বলে শুনেছি, আর কি করে জানবো? শালা একটা চোপা পান পাতা গাছ, শালা বলছে শালা মানুষ খেকো। ওর সাথে এসে শালা আমি নিজেই মানুষ খেকো না হয়ে যায়। একটা নতুন রাস্তা পেয়েছি, চল বাঁ দিক দিয়ে যাওয়া যাক এই রাস্তাটা। এতটা তো পথ এলাম, আমার বিরাট জল তেষ্টা পেয়েছে। তো জল তেষ্টা পাচ্ছে? আমার তো গলাটা শুকিয়ে আসছে রে। আপনার মতো মহান মানুষের গলা শুকিয়ে যায়, আমার তো শ্বাসই হচ্ছে না। ছেলেটাকে কিচ্ছু হবে না। রাস্তা ইয়েস রাস্তা পেয়ে গেছি। ইয়েস নো সব সময়। চশমাটা কি করলি? আমি করলাম হ্যাঁ, চশমাটা কি করলি? আমরা জীবনে আসবো না। চশমাটা তো ভেঙে বলছিস। পেছনে আয়। চশমাটাকে ভেঙে দে। হট, কি এবার দেখবো কিসে? আমি বই পড়েছিলাম এই দিকটা শিওর দিকটা। সব সময় ওভার কনফিডেন্স। আমি বুঝতে পারছি না ও ছোঁড়া বুঝে গেছে কোন দিকে। দাঁড়া ম্যাপটা দেখি। আয় দেখ, দেখতে পাচ্ছিস রাস্তাটা? দেখুন চালাই বাঁ দিকে ছিল। রাগ করিস না বাবা, চালাচ্ছে না।
বাঁ দিকে ধরে চলে। শালা সবেতে যারা চোবাগিরি শালা বোকা চন্দ্র। স্যার জল পেয়ে গেছি। এটা খাবি এই জলটা খাবি। ওইটুকু জল, এইটুকু জলটা ওটা নয়, হজম হবে। কত তুই মারা বাবা, ওইটা কি নদী? আচ্ছা হতে হবে। ইয়েস জল খাবি না জল মাখবি? খা, জল খাতে আমাকে জল দে। ও ও কলবেট। হ্যাঁ স্যার বলুন। প্রাণটা জুড়লো। ওটাতে একেবারে জলটা খেয়েছে কম। অবতৃত করবি না, তোর মাকে দিয়ে বলে দেবো আমি। উঠে আয় জল থেকে জল লাগে। স্যার জল তো খেলাম, বিশাল খিদে পেয়েছে স্যার। দেখছি দাঁড়া। স্যার এই দিকটা মনে হচ্ছে হবে, এই দিকটা। সময় যেতে ম্যাপটা বার করে দেখতে আর তোর সময় নেই। ম্যাপটা দেখছি দাঁড়া, কোন দিকে ম্যাপটা দেখতে পাচ্ছিস? খাবারের সন্ধানটা এই দিকেই দেখাচ্ছি। চল আয়, কাঁদিস নি, চল। আদর্শ শিষ্য তুই আমার। লাঠি ঘুরেছিস, আত্মরক্ষার জন্য এসব প্রয়োজন। ধর, মজবুত করে ধর। চল আয়। স্যার ওই তো দূরে ঢিবিটা, ওখানে ঢিবিটা পাবো। সব সময় মুখের উপরে কথা। দূরে ঢিবিটা, আগের পরিস্থিতিটা দেখতে হবে না কেমন? দূরবীনটা দিয়ে দেখ কেমন দূরে দেখতে পারবি। দেখ, দূরবীন ধরছে, ওইদিকে দূরবীন ধরে আই দেখ। ই কি রে বল ব্যাট, এই যে দেখতে পাওয়া যাচ্ছে না রে দূরবীনটাতে। যে চোখটা বন্ধ করেছেন সেই দূরবীনটা দিয়ে আছেন। ও চল তাহলে, ওটা যাক, চলাই। উঠতে পারছি না, উঠতে পারছি না। কিচ্ছু হবে না। টানিস না। উঠতে পারবি না, আগে তো বলতে পারছিস। পিঠে চাপ, ভালো করে চাপ, ভালো করে পিঠে চাপ। আরে আমাকে ধর না, দড়িটা ধরছে। উঠ, ভয় লাগছে। চুপ করে বস। বলবে আর বেশি কথা বলিস না। সেগুলো তো আটকে গেছে, দাঁড়া। ও নাম একবার। ও হাতে ধর। পুলিশ আমার কাছে ধর। আমাকে ধর, ভালো করে ধর। বলবে আমাকে ধর। স্যার স্যার কি আওয়াজ আসছে ভয়ানক। ওসব কিছু না, ওসব কোনো ওই জঙ্গলের আওয়াজ কিচ্ছু মানে। চলে আমাকে চেপে ধর, চ। উঠ। ধরেছি গাছটাকে, মোটেই ছাড়বি না।
বল ব্যাট মোটি ছাড়বি না, ফসকে যাবি। এদিকে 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 ঘুরে ঘুরে ঘুরে। ওরে স্যার ঢিপিতে তো উঠে পড়লাম, এখনো তো কিছু তো পেলাম না। ব্যাগ থেকে খাবারটা বার করি। ব্যাগের খাবার খাবে, ব্যাগের খাবারটা খাবি? ওই খাবারটা ক্যামেরার বাইরে খাওয়ার জন্যে এই জঙ্গলে এসেছিস, একটা সাপ অন্তত শিকার করে খেতে হবে। সাপে খাবে না, তুই তোকে খাবে, তোকে খাবে, তোকে। কি বললি, কি বললি? ও বাবু গো, দেখছেন দেখছেন আওয়াজটা, আওয়াজটা দেখছেন? আমি যাবনি, আমি যাবনি, আমার তো একারও ভয় লাগছে। উঠে দাঁড়াতে আমারও ভয় লাগছে, উঠে দাঁড়া। বাবা গো, ওই যে দুটো ফল, দুটো ফল। আমি তো সামনে আছি, আমি দেখতে পাইনি, তুই অমনি দেখতে পেয়ে গেলি। ফল আছে ওই দেখা দেখি। নাকি ফলই তো, চল তবে গিয়ে দেখি। একটা ফল থেতো করে দিলি, একটা ফল থেতো করে দিলি, এটা ছাড়। নেমাই নেমাই নেমাই। ও সেরা ফল। কি তোরে এটা ছাড়িয়ে খেতে হয়? ছাড়া ছাড়া ছাড়া। বড় হচ্ছে। কি বললি? বলবে স্যার আমার বিয়ে হয়নি, আমার বিয়ে হয়নি স্যার। বিয়েতে ফিরলে তোকে আমি 3-4টে বিয়ে দেবো, চুপ কর। তোকে এটা আমাকে বের করতে বললো রে। নো প্রবলেম, আবার ঢুকে দিচ্ছি। বের করে যখন ফেলেছিলি আবার ঢোকালি কেন রে? স্যার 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 আরামসে। স্যার স্যার ওরা স্যার উলুলু বলছে, আমরা গুলগুলো। স্যার ওরা উলুলু বলছে, আমরা গুলগুলো বলি। গুলগুলো গুলো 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 গুলু গুলু গুলু। লাবাকো খাবা? লেবুটা দে, লেবুটা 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 দে। লেবুটা দে, লেবুটা। লাবা আমার খোসা খাবা? খোসাটা চালিয়েছিলি কেন? খোসাগুলো কুড়ি দে, খোসাগুলো কুড়ি দে। দড়িয়া খাবা লাবা? কাকু কাকু আর করবো না, কাকু কাকু ছেড়ে দিন, কাকু। কাকু বোঝে? জেঠু একবার বলি, জেঠু জেঠু বোঝে, জেঠুটা বোঝে। ওরে কাকু বোঝে? গাড়ি কি বলবো কাকু?
ঠাকুর আরে চলে আয় করবো না যাবে মিটার বক্সি সোজা মানছে এই আমার দইটা খোল এখনো বেঁধে রেখেছি আপনারা দেখতে থাকুন পার্ট 2 এ আমরা কি বেঁচে বাড়ি ফিরতে পারবো কি পারবো না অবশ্যই দেখুন লাইক শেয়ার কমেন্ট করুন আমাদের সাথে থাকুন সাবস্ক্রাইব করবেন অবশ্যই